এখন আলু পেঁয়াজ বেচছে খাই, তরকারি তো নাই। এই আলু আছে, পেঁয়াজ আছে, এই পেঁয়াজ আছে। এই পেঁয়াজের কেজি 60 টাকা, যদি কেউ লাগে নেন। আমি একটু কম দামে বেশি আর কি। আর আলু 5 কেজি 100, আলু বেশি একটা নাই। রসুন ডাল ভাই, রসুন কত? 100 টাকা কেজি রসুন। 120 টাকা কেজি। এই 120 টাকা কেজি বলে রসুন, খাইবি কেমনে মানুষ?